हाय फ्रेंड्स, वेलकम टू माय चैनल स्टडी विद ईशानी। आज 1 जुलाई कारेंट अफेयार्स नतून क्लासे तुम्हारे स्वागत। प्रत्येक दिन मत कारेंट अफेयार्स 15 गुरुत्वपूर्ण प्रश्न साथ एक्सट्रा डेटा तुम्हारे प्रोवाइड करब। क्लसटा प्रथम के शेष पर्त देखो। ओके, चलो शुरू कर क्लस। आज के क्लस प्रथम प्रश्न, आंतर्जातिक ग्रहाणु दिवस पालन कब? यह प्रश्न उत्तर अपशन ए 30 जून। आंतर्जातिक ग्रहाणु दिवस लक्ष्य ग्रहाणुर प्रभाव झुंकी सम्पर्के जनसचेतनता बृद्धि करा। ए बछर थीम हलो स्मल इज ब्यूटिफुल। दुई नम्बर प्रश्न, रिलायंस जिओ इनफोकम लिमिटेडर चेयरमैन पदे निजुक्त हलन के? निजुक्त हलन आकाश अम्बानी अपशन बी। भारतीय व्यावसायिक मैगनेट मुकेश अम्बानी 28 जून 2022 रिलायंस एनएसई जिओर बोर्ड थेके पदत्यागेर घोषणा करेछेन। तार पदत्यागेर पर मुकेश अम्बानी तार समृद्ध टेलिकम व्यवसार भार तार पुत्र आकाश अम्बानीर हाते तुले दें। जिओ फाउंडार मुकेश अम्बानी फाउंडेड 2007 हेडक्वार्टर महाराष्ट्र इंडिया। तीन नम्बर प्रश्न, सम्प्रति आंतर्जातिक क्रिकेट थेके अवसर घोषणाकारी इयन मॉर्गन कौन देशे क्रिकेटर? तिनी इंग्लैंडे क्रिकेटर अपशन सी। तिनी इंग्लैंडे शीर्ष स्थानीय रान स्कोरार हिसेबे पदत्याग करलें। तिनी एकमात्र व्यक्ति जिनि दल के वनडे विश्वकापे साफल्य दिखे निये गेछेन। 2019 साले 50 ओभारे विश्वकाप साफल्य तत्वावधान आगे 2019 साले टी-20 विश्वकापे फाइनाले दल के गाइड करेछिलेन। चार नम्बर प्रश्न, हिरो FIH हकी 5S लुजान 2022 जितल कौन देशे पुरुष हकी दल? अपशन डी भारतीय पुरुष हॉकी टीम। ऑप्शन डी महिला विभागे यह चैम्पियनशिप जीते उरुग्वे महिला हॉकी टीम। पाँच नम्बर प्रश्न, के आरो 3 मासेर जोन्नो भारतेर अटर्नी जेनारेल हिसेबे पुनराय नियुक्त होयेछेन? ऑप्शन बी के वेणुगोपाल। सिनियर एडवोकेट के वेणुगोपाल आरो 3 मासेर जोन्नो भारतेर अटर्नी जेनारेल हिसेबे काज चालिये जेते सम्मत होयेछेन। तार बर्तमान मेयाद 30 जून शेष होवार कथा छिलो। मिस्टर वेणुगोपाल भारतीय राष्ट्रपति कर्तृक 2017 सालের जुलाई मासे भारतीय अटर्नी जेनारेल नियुक्त হয়েছিলেন। তিনি মুকুল রোহাতগির স্থল অভিষিক্ত হয়েছেন। ছয় নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন কে? এই প্রশ্নের উত্তর অপশন সি একনাথ সিন্ধে। महाराष्ट्र राजधानी मुम्बई राज्यपाल भगत सिंह कोश्यारी प्रतिष्ठा दिवस 1 मे नैशनल पार्क ताडोबा संजय गांधी चांदली प्रचलित नृत्य तमाशा दाहिकला लेजिम लाबनी कलि गाफा नाकाता। महाराष्ट्र कारेंट अफेयार्सगुलो एकबार देखे नाओ। जेल बंदीदेर लोन दीते जिभाला स्कीम लंच करेछे महाराष्ट्र सरकार। भारते प्रथम भिलेज अफ हानी हलो महाराष्ट्रेर मांगघर ग्राम। 2021-22 साले भारते शीर्ष चीनी उत्पादनकारी राज्य हलो महाराष्ट्र। महाराष्ट्र राज्य सरकार सम्प्रति 12 बन्यप्राणी संरक्षित अंचल और 3 बन्यप्राणी अभयारण्य अनुमोदन करेछे। सात नम्बर प्रश्न बलार आगे तुम्हारे बोलबो, समग्र जून मासे कारेंट अफेयार्स पीडिएफटा तैरी हो गए, तब मात्र एकटिमात्र पार्टी तैरी हो, बाकी दुटो पार्ट तैरी करते पारेनी। आशा करी कालकेर मध्ये तैरी कर देव। तो प्रथम पार्टा तुम्हारा एक झलक देखे नाओ। এই হচ্ছে জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ। তোমাদের সারা মাসে যত প্রশ্ন আমি প্রোভাইড করেছি তার সবটাই এখানে আছে। এই একটি মাত্র পার্ট আমি তৈরি করতে পেরেছি, বাকি দুটো এখনো তৈরি করতে পারিনি। তো আশা করি কালকে তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর যাদের খুব বেশি তারা আছে এই পার্টটা নিতে চাও অবশ্যই নিতে পারো, ঠিক আছে? সাত নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার নতুন নাম কি? আজকের ক্লাসে ম্যাক্সিমাম কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ। তো মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার নতুন নাম হচ্ছে সম্ভাজিনগর, অপশন এ। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার নাম পরিবর্তন করে নতুন নাম সম্ভাজিনগর করা হয়েছে। মুঘল সম্রাট ঔরঙ্গজেব 1653 সালে দাক্ষিণাত্য আক্রমণ করেন এবং এই শহরে তার রাজধানী স্থাপন করেছিলেন এবং ঔরঙ্গাবাদ নাম রেখেছিলেন।
তো মহারাষ্ট্র সম্পর্কে ডিটেলস একটু আগেই বললাম, এক্ষেত্রে আর বলছি না, 8 নম্বর প্রশ্নে যাব। 8 নম্বর প্রশ্ন, কর্ণাটক সরকারের তরফ থেকে এবছর কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছেন কয়জন? 3 জন পাচ্ছেন, অপশন সি। তারা হলেন এস এম কৃষ্ণ, নারায়ণ মূর্তি এবং প্রকাশ পাড়ুকন, এই 3 জন। 9 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোথায় হানি টেস্টিং ল্যাবের উদ্বোধন করলেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমার? কোথায় করেছেন? নাগাল্যান্ড, অপশন এ। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, মুখ্যমন্ত্রী নিয়ে ফিউরিও রাজ্যপাল জগদীশ মুখী। নাগাল্যান্ডের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নাও। সেমিনিউ, নিউল্যান্ড এবং চুমোকেডিমা নামে 3টি নতুন জেলা তৈরি করেছে নাগাল্যান্ড। ক্ষুদ্রতম রাজ্য বিভাগে নাগাল্যান্ড নীতি আয়োগ হেলথ ইন্ডেক্স 2021-এ সর্বনিম্নে। দেশে প্রথম বিধানসভা হিসেবে ন্যাশনাল ই বিধান অ্যাপ্লিকেশন প্রোগ্রামের বাস্তবায়ন করেছে নাগাল্যান্ড এস ফানগং কনিয়াক, নাগাল্যান্ড রাজ্যের প্রথম মহিলা হিসেবে রাজ্যসভার সদস্য হয়েছেন। 10 নম্বর প্রশ্ন, 200 মিটার দৌড়ে ভারতের তৃতীয় দ্রুততম দৌড়বিদ হলেন কে? অপশন সি ধনলক্ষ্মী শেখর, অপশন সি। প্রথম স্থানে হিমা দাস, দ্বিতীয় স্থানে সরস্বতী সাহা। আচ্ছা, তিনি 22.89 সেকেন্ড সময় নিয়ে দৌড়ে স্বর্ণপদক জিতেছেন। 2002 সালে সরস্বতী সাহার 22.82 এবং হিমা দাসের 22.88 সেকেন্ডের পরে 200 মিটারে ভারতীয় মহিলার এটি তৃতীয় সেরা রেকর্ড সময়। 11 নম্বর প্রশ্ন, মুম্বাইয়ের নতুন পুলিশ কমিশনার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? নিযুক্ত করা হয়েছে অপশন ডি বিবেক ফাসালকার, অপশন ডি। মহারাষ্ট্র সরকার সিনিয়র আইপিএস অফিসার বিবেক ফাসালকারকে মুম্বাই পুলিশ কমিশনার হিসেবে নিযুক্ত করেছে। তিনি সঞ্জয় পাণ্ডের স্থল অভিষিক্ত হয়েছেন। 12 নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম উদ্ভাবন কেন্দ্র টি হাব টেকনোলজি হাব সম্প্রতি কোন শহরে উদ্বোধন করা হয়েছে? এটা উদ্বোধন করা হয়েছে হায়দ্রাবাদে, অপশন ডি। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও 28 জুন 2022-এ হায়দ্রাবাদে টেকনোলজি হাবের ফেজ 2 উদ্বোধন করেছেন। আমরা তেলেঙ্গানা সম্পর্কে জানব। রাজধানী হায়দ্রাবাদ, রাজ্যপাল তামিলিসাই সুন্দরাজন, মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও স্থাপিত 2 জুন 2014। জাতীয় উদ্যান কাসু, ব্রহ্মানন্দ রেড্ডি জাতীয় উদ্যান, মহাবীর হারিনা বানাস্থলী জাতীয় উদ্যান, মৃগাবাণী জাতীয় উদ্যান। উৎসব বনালু, বাথুকাম্মা, কানুমো। কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখো। তেলেঙ্গানা রাজ্যে চিফ ইলেকটোরাল অফিসার হিসেবে নিযুক্ত হয়েছেন বিকাশ রাজ। তেলেঙ্গানা রাজ্য ক্রপ ডাইভার্সিফিকেশন ইন্ডেক্সে শীর্ষে রয়েছে। বিশ্বের বৃহত্তম ইলেকট্রিক 3-চাকা গাড়ি ফ্যাক্টরি তেলেঙ্গানায় তৈরি হলো। তেলেঙ্গানা হাইকোর্টের মুখ্য বিচারপতি পদে নিযুক্ত হয়েছেন উজ্জ্বল ভূঁইয়া। 13 নম্বর প্রশ্ন, কোন দেশ সম্প্রতি উদীয়মান দেশগুলির প্রভাবশালী সংস্থা ব্রিক্স গ্রুপে যোগদানের জন্য আবেদন করেছে? আবেদন করেছে ইরান এবং আর্জেন্টিনা, অপশন ডি। 2টি নতুন দেশ ইরান এবং আর্জেন্টিনা ব্রিক্সে যোগদানের জন্য আবেদন করেছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সভাপতিত্বে 23-24 জুন 2022 পর্যন্ত 14তম ব্রিক্স শীর্ষ সম্মেলনের পরে উভয় দেশ এই আবেদন করেছে। প্রথম ব্রিক্স শীর্ষ সম্মেলন 16 জুন 2009 সালে রাশিয়ায় অনুষ্ঠিত হয়েছিল। 14 নম্বর প্রশ্ন, সম্প্রতি কাশি যাত্রা স্কিম লঞ্চ করল কোন রাজ্য সরকার? এটা করেছে কর্ণাটক রাজ্য সরকার, অপশন এ। এই প্রকল্পের অধীনে সরকার তীর্থযাত্রীদের জন্য 5,000 টাকা নগদ সহায়তা প্রদান করবে। কর্ণাটক সম্পর্কে জানব। রাজধানী ব্যাঙ্গালোর, মুখ্যমন্ত্রী বাসবরাজ বোমাই, রাজ্যপাল থাওয়ার চাঁদ গেহলট। জাতীয় উদ্যান আনসি, বন্দিপুর, ব্যানারঘাটা, কুদ্রেমুখ, রাজীব গান্ধী। প্রচলিত নৃত্য ইয়কসোগানা, সুগ্গি, করগা, লাম্বি, কুনিথা। কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নাও। কর্ণাটকের নতুন চিফ সেক্রেটারি নিযুক্ত হয়েছেন বন্দিতা শর্মা। চাষিদের জন্য ফ্রুটস সফটওয়্যার লঞ্চ করেছে কর্ণাটক। কর্ণাটকের রাজধানী ব্যাঙ্গালোরে ভারতের প্রথম সেন্ট্রালাইজড এসি রেলওয়ে টার্মিনাল চালু হয়েছে। কর্ণাটকের নতুন লোকায়ুক্ত হিসেবে নিযুক্ত হয়েছেন বিচারপতি ভীমন গৌড়া সাঙ্গনা গৌড়া পাটিল।
শেষ প্রশ্ন 15 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরে কার্ডে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ক্লাসটা পেয়ে যাবে। ওকে, চলো 15 নম্বর প্রশ্ন। সম্প্রতি প্রয়াত পালনজি মিস্ত্রি কে ছিলেন? তিনি একজন ব্যবসায়ী ছিলেন। অপশন বি, মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 93 বছর। তিনি সাপুরজি পালনজি এসপি গ্রুপের চেয়ারম্যান ছিলেন, ভারতে জন্মগ্রহণ করেছিলেন, পরবর্তীতে আয়ারল্যান্ডের নাগরিকত্ব গ্রহণ করেছেন। মৃত্যুকালীন তার সম্পত্তির পরিমাণ 29 মিলিয়ন মার্কিন ডলার। ওকে, তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসের তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর দেখে নেব গতকালে হোমওয়ার্কে যে প্রশ্ন দিয়েছিলাম তার উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 30 জুন হোমওয়ার্কের 3টে প্রশ্নের প্রথম প্রশ্ন, লেটেস্ট ফিফা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ভারতীয় ফুটবল টিমের স্থান কত? ভারতীয় ফুটবল টিমের স্থান 104। প্রথম স্থানে রয়েছে ব্রাজিল, দ্বিতীয় স্থানে বেলজিয়াম, আর তৃতীয় স্থানে হচ্ছে আর্জেন্টিনা। 2 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় ওয়েটলিফটার হিসেবে IWF ইউথ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ 2022-এ সোনা জিতেছেন কে? গুরু নাইডু সেনাপতি। এটি মেক্সিকোতে অনুষ্ঠিত হয়েছিল। 3 নম্বর প্রশ্ন, ইন্টেলিজেন্স ব্যুরোর ডিরেক্টর হিসেবে সম্প্রতি কাকে নিযুক্ত করা হয়েছে? তপন কুমার ডেকা। তো তিনি অরবিন্দ কুমারের স্থল অভিষিক্ত হয়েছেন। ইন্টেলিজেন্স ব্যুরোর হেডকোয়ার্টার নিউ দিল্লি, প্রতিষ্ঠা সাল 1887। এই 3টে প্রশ্ন ছিল তোমাদের হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো তোমরা তোমাদের নামগুলো একবার দেখে নাও। এবার দেখে নাও কোশ্চেন অব দ্য ডে, 3টে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, প্রথম ভারতীয় হিসেবে অক্সিজেন ছাড়াই নেপালের মাউন্ট অন্নপূর্ণা সিংহ জয় করলেন কে? সেকেন্ড কোশ্চেন, টিকটকে সর্বাধিক ফলোয়ার রয়েছে কার? অ্যান্ড থার্ড কোশ্চেন, ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারের প্রেসিডেন্ট হিসেবে সম্প্রতি কাকে নিয়োগ করা হয়েছে? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 30 জুন কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, জাতীয় পরিসংখ্যান দিবস পালন করা হয় কবে? 29 জুন, অপশন এ। 2 নম্বর, মিস ইন্ডিয়া ওয়ার্ল্ড ওয়াইড 2022 শিরোপা জিতলেন কে? খুশি প্যাটেল, অপশন ডি। 3 নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল ওয়েটলিফটিং ফেডারেশন এর প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেন কে? মোহাম্মদ জালুদ। 4 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যে ভারতে বৃহত্তম ভাসমান সোলার পাওয়ার প্রজেক্ট চালু করলো টাটা পাওয়ার সোলার সিস্টেম? কেরালা। 5 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজ্য হিসেবে পাখিদের রেড লিস্ট বানাচ্ছে কোন রাজ্য? কেরালা, অপশন এ। 6 নম্বর প্রশ্ন, কিরগিজস্তানে অনুষ্ঠিত আন্ডার-23 এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ 2022-এ কিসের মেডেল জিতলেন ভারতের দীপক পুনিয়া? ব্রোঞ্জ। 7 নম্বর, সম্প্রতি 4,447 কোটি টাকায় ব্লিঙ্কিট কোম্পানিকে কিনে নিল কোন কোম্পানি? জোম্যাটো। 8 নম্বর প্রশ্ন, দ্য লাইফ অ্যান্ড টাইমস অফ জর্জ ফার্নান্ডেজ শিরোনামে বই লিখলেন কে? রাহুল রামগুন্ডন। 9 নম্বর, ঝাড়খণ্ড ও অন্ধ্রপ্রদেশের পর ইউরেনিয়াম খনন করতে চলা তৃতীয় রাজ্য কোনটি? রাজস্থান, অপশন বি। 10 নম্বর, সম্প্রতি 4 দিন ব্যাপী অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হলো কোন রাজ্যে? আসাম, অপশন ডি। 11 নম্বর, ভারত কবে থেকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিষিদ্ধের ঘোষণা করেছে? 1 জুলাই, অপশন এ। 12 নম্বর, ইন্দোনেশিয়া ওপেন 2022-এ মহিলা একক বিভাগে কে জয়লাভ করলো? তাই জু ইং, অপশন ডি। 13 নম্বর, আন্তর্জাতিক ক্রান্তীয় দিবস কবে পালিত হয়? 29 জুন। 14 নম্বর, কোন রাজ্যে সাও জোয়াও উৎসব পালিত হলো? গোয়া, অপশন ডি। শেষ প্রশ্ন 15 নম্বর, নিম্নের কোন দেশটি কমনওয়েলথ অ্যাসোসিয়েশনের নতুন সদস্য হিসেবে যুক্ত হলো? টোগো এবং গ্যাবন, অপশন সি। ওকে, তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস ভালো লাগলে অথবা গ্রহণযোগ্য বলে মনে হলে লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই
সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে জয়েন হয়ে যেতে পারো, লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে, ভালো থেকো, বাই।